भैया अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम। আপনাকে তো ভাই ঠিক শুনতে পেলাম না। ওই যে সেদিন কোন পত্রিকার নাম্বার ভাই আপনার কাছে রিং করেছিলাম না? ও আমি সেই লোক। চিনতে পারছেন? হ্যাঁ। তা বলেন কি খবর? তো এই আসার সময় দেখলাম আপনার ওই দরজায় সাইনবোর্ডে এই উইথ লাভ ম্যারেজ মিডিয়া, এই সবার ম্যারেজ মিডিয়ার নাম থাকে বন্দন স্বপনীল। তা আপনার এই উইথ লাভ ম্যারেজ মিডিয়ার অর্থটা তো ঠিক বুঝলাম না ভাই সাহেব। বুঝেন নাই? আরে উইথ লাভ ম্যারেজ মিডিয়া মানে ভালোবাসা সহ বিবাহ মাধ্যম, টু ইন ওয়ান সিস্টেম। আগে আমাকে হেনে আগে প্রেম করবে তারপর বিয়ে করবে। চমৎকার। আরে আজকাল দেখেন না কত জায়গায় মানুষে পট করে একখান বিয়ে করে হেলে এরপরে এই আমা গুনহান ঘটকের জাত গোষ্ঠীরে গালি দেয়। চেনা নাই জানা নাই এমন একটা মাইয়ের বিয়ে হরে এরপরে অন্যের হারা জীবন কপাল সাপড়ায় আর বাপ মারে দোষ দেয়। এই লেগে আমাদের এই সিস্টেম, তুমি জান সিস্টেম, আগে ভালোবাসা এরপর বিয়ে, কেমন হলো সিস্টেমটা? আপনাকে এই সিস্টেমের কোনো তুজো নেই হয় না। এই সামনে গাই এই সিস্টেম শুই না মনস আছে তো তো আমার আমার আপনার বউ আছে। আরে থাকলো এইবার এই সিস্টেম আছে মানে আমাকে এই নে আপনি যে মাইয়ের লাগে প্রেম করবেন বা বিয়ে করবেন, হ্যাঁ পরিবারের কেউ জানতে পারবে না আপনার আগে বউ আছিল। তবে এবার ছবি দেখে পছন্দ করে রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে প্রেমের সুধা পান করে না হয় রে আমার দিবানা। এইবার তুমি যাও আর আমাকে রুনা লাইলা ওরফে রানী রে পাঠাও। ভাইজান আগে গেল এক নম্বর, ওইটা হলো দুই নম্বর, এটা যদি পছন্দ নয় এরপরে তিন নম্বর, এই সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বার এরপরে তিন নম্বর চার নম্বর হয় আর মেলা গুলো মানে কত স্যার আপনি দেখেন এইটা পছন্দ হয়নি। চাইয়া দেখে না আমি তোর হইছি দিওয়ানা, সুন্দরী চাইয়া দেখে না আমি তোর হইছি দিওয়ানা। তিরিক কইরা মই হরমু বিয়া যৌতুক চাইয়া নিমু না। Oh!
বাসা সে বেড়ামু তো গো দেশে বিয়াটা হইরা দুইজন করতে যামু হানিমুন হানিমুন কইরা শাসে বেড়ামু তো গো দেশে মায়া সহজে নিমুনা অশান্তি পাড়া মুনা সইতে পারুম না অশান্তি পাড়াম না সুন্দরী চাইয়া দেখে না আমি তোর হইছি দিওয়ানা সুন্দরী চাইয়া দেখে না আমি তোর হইছি দিওয়ানা কইরা মই হরমু বিয়া যৌতুক সাইয়া নিমু না যৌতুক সাইয়া নিমু আপনার তো চরিত্র আসলেই খারাপ কল্পনা আপনার লোক কোনো সম্বন্ধ হবে না আপনার কোনো সম্বন্ধ আমাকে হিন্দু হবে না এই যে দেখছেন আমি যা কইছিলাম এই যে আবার বিয়ে হতে আছে তুমি আমার একটা বিয়ে করতে আইসো একটা বিয়ে তোমার